আমি শুনবা গণেশঙ্ক চতুরতা গণেশ আউ কার্তিক দুই ভাই সে মাতা পার্বতী পিতা শিবঙ্ক সহিত কৈলাস পর্বতরে রহুথিলে গণেশ দেখিবাকু বুদ্ধিমান গণেশ দেখিবাকু সুন্দর আর বুদ্ধিমান ছিলে কার্তিক দেখিবাকু সুন্দর কিন্তু কে চঞ্চল ছিলে দুই ভাইঙ্ক মধ্যরু গণেশ সন্তোষিষ্ট বুদ্ধিমান ছিলে কার্তিক দেখিবাকু সুন্দর কিন্তু টিকে চঞ্চল ছিলে দিনে দুই ভাই খেলুথিলে দুই ভাইঙ্ক ভিতর কথা পড়িলে ভাবিলে কিয়ে গ পৃথিবী চারিপথে বুলি আসিব কার্তিক হ্যাঁ কহিলা কার্তিক কহিলে গণেশ তোমার বাহন মূষা তোমাকে নেই সে কেতে বতরিব মোর বাহন ময়ূর সঙ্গে সঙ্গে পৃথিবীর চারিপথে বুলি আসিব তুমি নিশ্চয় হারিব কার্তিক চালিগলে গণেশ ছিলে কিছু সময় পরে গণেশ তাঙ্কর বাহনের বসে তাঙ্কর পিতা শিব মাতা পার্বতীঙ্কর চারিপথে তিনি থর বুলি আসিলে অল্প সময় পরে কার্তিক ফেরি আসিলে কার্তিক আশ্চর্য হয়ে অনাইলে কার্তিক দেখিলে কি গণেশ মাতা পিতাঙ্ক চারিপথে মাতা পিতাঙ্ক চারিপথে বসিছি কার্তিক আশ্চর্য হয়ে অনাইলে কার্তিক কহিলে গণেশ তুমি হারিগল গণেশ কহিলে না না ভাই তুমি সিনা পৃথিবীর চারিপথে বুলি আসিল মু কিন্তু তিনি থর বুলি আসিছি গণেশ মাতা পিতা চুপচাপে দুই ভাইঙ্ক কথা শুনুথিলে মাতা পার্বতী কহিলে আজিরা খেলতা গণেশ তাঙ্কর বুদ্ধি বলরে জিতে যাইছন্তি।